বন্ধুরা, শুভ বিকেল। সারাদিনের কাজের ব্যস্ততার পর ক্লান্ত হয়ে গেছি। আপনারা অবশ্যই হয়তো ভালো আছেন। তো এখন চলে যেতে চাচ্ছি। চলে যাওয়ার আগে একটা কবিতা আবৃত্তি করে দেখি। আমরা সবাই জানি বসন্তকে ঋতুর রানী হিসাবে, ঋতুরাজ হিসাবে কত শত গান, কত কবিতা লেখা হলো বসন্তকে নিয়ে, তার প্রশস্তি নিয়ে। আজকে একটু ভিন্ন রকম, ভিন্ন আঙ্গিকে একটু বসন্তকে দেখি স্বার্থপরতার চোখে। বসন্ত আসে রং, রূপ আর সুবাস নিয়ে, কিন্তু যাদের রঙে বসন্ত এত সুন্দর, এত মায়াময়, এত সুরময়, বসন্ত কি তাদের স্মরণে রাখে? সময় ফুরালে বসন্ত কি তাদের মনে রাখে? নাকি তারা একদিন বসন্তের বিস্মৃতির অতলে চলে যায়? একটু বসন্তকে এইভাবে দেখছি। আমার কবিতাটির নাম বসন্ত বিস্মৃতি। বসন্ত তুমি কত রং রূপের পসরা সাজিয়ে আসো ঋতু রানীর বেশে। তোমার রূপ রস সুধা গন্ধে মাতোয়ারা হয়ে কতজন নিজেকে হারায় শেষে। গত বসন্তে আদরে এনেছিলে যারে যারে, অকালেই তারা গেল ঝরে। এতটুকু হেলা করেনি তারা সাজাতে তোমারে, তাই বুঝি নিষ্ফলা হলো ফুলের বাগান অবশেষে। হে রানী, যারা গিয়েছিল তোমার প্রশস্তি, কেড়ে নিল প্রাণ তোমার প্রেমিকা। কত সুর আর গানে ভরালো প্রাণ যে পাখিটি, আজ বিরহে কাঁদে সেই পাখি একা একা। তোমার কোমল অঙ্গের উন্মাতাল সুবাস বয়ে নিয়ে যায় স্নিগ্ধ বাতাস। আজ যে বিক্ষোভ হলো তোমার যৌবন সুধা দানে, আগামী বসন্তে নেবে কি খুঁজ তারে? রাখালের বাঁশির সুরে প্রেম জাগালো যে আকাশ, জানি চিরকালের নয় সে। যাদের রং, রস আর গন্ধে তুমি আসে ঋতু রানী, জানি তাদের ভুলবে অবশেষে। আমার জীবন যৌবনে তোমার যত ক্ষেত্রে, যৌবন শেষে আমি আজ বিস্মৃতির তলা নিতে। ভুলে যাওয়া সঙ্গী তুমি, ক্ষণিকের অতিথি, ভুলো না কিন্তু এই জীর্ণ প্রাণ জাগাতে। আমাদের মাঝে এমন অনেক বসন্ত আসে যায়, আসে যায়, কত খেলা খেলে যায়। আমরা কিন্তু সে খেলায় অংশগ্রহণ করি সবসময়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।